আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। ভাই, জীবনে অনেক কষ্ট বা অনেক ধৈর্য সহ্য করে আপনাদের মাঝে কিছু ভিডিও ছাড়ি। আসলে আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে। অনেক সময় আমার নিজের ফেসটা দেখাই না। কারণ কি, শর্ট ভিডিও ছাড়ি বা বিভিন্ন কোয়ালিটির ভিডিও ছাড়ি। ভাই, আপনারা হয়তো ভিডিওগুলো দেখেন এইজন্য আসলে ভালো একটা ভিউ হয় বা আমার ওয়াচ টাইমটা, ফলোয়ার্স, তারপর ভিউজ সবগুলোই আসলে ফেসবুকেও বাড়ে। আবার আপনার ইউটিউবে আবার দেখা যাচ্ছে কি যে আপনার এখানে সাবস্ক্রাইবটাও খুব বেড়ে যাচ্ছে। সবই আপনাদের ভালোবাসা ভাই।